প্রত্যেককে ওয়েলকাম করছি আমার চ্যানেল মম অ্যান্ড মি এডুকেশনালে। আজকে আমরা একটা নতুন জিনিস শিখবো অ্যাজ ইউজুয়াল। আজকে কি শিখবো? আমরা এর আগের ভিডিওয়ে ফোনেটিক সাউন্ড শিখেছি, এ আ বি ব, এই যে জেনারেল যে সাউন্ড সেগুলো আমরা শিখেছি প্রত্যেকটা লেটারের, ঠিক আছে। বাট সামটাইম কিছু কনফিউজিং লেটার আমাদের সামনে ঘুরে বেড়ায়, তখন আমরা ভাবি আবার কি করে হবে, নিয়ম অনুযায়ী তো চলছে না। তো আজকে আমরা এইরকমই দুটো লেটারকে নিয়ে কথা বলবো, যাদের কিন্তু আমরা দেখতে পাই দুটো ডিফারেন্ট সাউন্ড কখন হয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এক হচ্ছে সি, আরেকটি লেটার হচ্ছে জি। এই দুটো লেটার কি করে বলতো? জেনারেল ভাবে সি এর সাউন্ড কি বলেছি আমি? সি এর সাউন্ড বলেছি ক, সি ক, এরকম করে ক্লিক শিখিয়েছিলাম না, অ্যাকশন সি ক, আর জি শিখিয়েছিলাম গ, গুগলি গুগলি, মনে পড়ে? ঠিক এখন সামটাইম দেখেছো কি আমরা সি লেটারটা কখনো কখনো ক না হয়ে স হয়, লাইক সাইকেল, তাই না? কি তখন তো সাইকেল বলি না, আমরা বলি সাইকেল। আর কি বলি? সেন্টার, সেন্টার মানে কোনো কিছুর মধ্যিখানটাকে বলি সেন্টার। আর কি? ঠিক আছে, সিটি, এটাও কিন্তু আমরা স উচ্চারণ করি, তখন কিন্তু ক বলি না, ঠিক আছে। তো সি এর কিন্তু দু রকমের সাউন্ড হয়, একটা হার্ড সাউন্ড, একটা সফট সাউন্ড, ঠিক আছে। তো এর একটা নিয়ম আছে, একটা রুলস আছে, ঠিক আছে। সেই রুলসের জন্যই কখনো কখনো সি ক না হয়ে সি সা হয়। ঠিক সেম ওয়ে জি এর সাউন্ড কি? জি এর সাউন্ড হচ্ছে গ, ঠিক আছে, গোট, গান, ওকে। বাট সামটাইম আমরা জিটা গ না বলে জ বলি, যেমন জিরাফ, জি আই বলি তো, জিরাফ। এইরকম জি এর সাউন্ড কখনো জ হয়, সি এর সাউন্ড কখনো সা হয়। এটা কেন হচ্ছে, রুলস গুলো কি, এই নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। সো সি এবং জি দুজনেরই কিন্তু দু ধরনের সাউন্ড আমরা দেখতে পাই, যেরকম বললাম, একটা হচ্ছে সফট সাউন্ড, একটা হচ্ছে হার্ড সাউন্ড, ওকে। দুজনেরই দেখতে পাই। তো সফট সি এর সাউন্ড হচ্ছে স এর মতো, ঠিক আছে। যখন সিটা আমরা এস এর মতো সাউন্ড করি, যেমন সিটি বললাম, তো সেক্ষেত্রে সেই সাউন্ডটাকে আমরা বলি সফট সাউন্ড অফ সি, ওকে। আর হার্ড সাউন্ড কোনটা? সি এর খ সাউন্ড, যেটা খ, লাইক কাউ, ক্যাট, ওকে। ঠিক সেম ওয়ে জি এর ক্ষেত্রেও সফট সাউন্ড হচ্ছে জি জ, লাইক জিরাফ, ওকে। আর হার্ড সাউন্ড হচ্ছে গ সাউন্ড, যেটা যেমন গোট, গান, যেটা আমরা নর্মালি যে সাউন্ডটা আমরা জি বলতে বুঝি সেটা। তাহলে আমরা কি বুঝলাম? সি এবং জি এর দুটো সাউন্ড, একটা হার্ড সাউন্ড, একটা সফট সাউন্ড দুজনের, এবং সফট সাউন্ড হচ্ছে সি এরটা এস এর মতো, আর হার্ড সাউন্ড সিটা ক এর মতো, সফট সাউন্ড হচ্ছে জি এর জ এর মতো, আর হার্ড সাউন্ড হচ্ছে গ এর মতো, ওকে। সো তাহলে নিয়মটা কি, কখন সা হয় কখন গা হয়? নিয়ম তো একটা আছে, রুল তো একটা আছে। রুলটা হচ্ছে, যদি সি বা জি এর পরেই, ঠিক ইনস্ট্যান্ট পরে, মানে ঠিক তারপরেই ই, আই বা ওয়াই থাকে, যে কোনো একটি যদি থাকে, ই থাকতে পারে, আই থাকতে পারে, ওয়াই থাকতে পারে, তাহলে কিন্তু সি এর বা জি এর সফট সাউন্ড হবে, মানে সিটা স হবে, জিটা জ হবে, ঠিক আছে। তখন আমরা এই রুলটা ফলো করব। লাইক এক্সাম্পল দিলে আরো বোঝা যাবে। যেমন দেখো, সি স সাউন্ড কোথায় হয়? সিটি, দেখতে পাচ্ছ যে সি এর পরে আই আছে, ওকে। সাইকেল, ওয়াই আছে, ঠিক আছে। যে রুলটা আমি বললাম এখানে, সেই রুলটা কিন্তু ফলো করছে ই, আই এবং ওয়াই, ওকে। সিলিন্ডার, দেখো আই আছে, এখানে আই নয়, সরি, এখানে ওয়াই আছে, সিলিন্ডার। সাইবার, ওকে, সেন্টার, ই আছে। সার্কেল, দেখো এখানে আই আছে বলে স হলো, বাট এখানে এল আছে বলে ক হচ্ছে, সার্কেল, ওকে, সার্কেল। সিনেমা, মেডিসিন, দেখো সিন, ওকে। ওশেন, ই আছে, ওশেন। সেন্টেন্স, এই দেখো সি এর সাউন্ড। ডিস্টেন্স, স। সেলিব্রেশন, স। অফিস, স। স্পেশাল, ইন্ডিপেন্ডেন্স, ওকে। সো এরকম যদি বলতে চাই, আরো অনেক অনেক এক্সাম্পল চলে আসতেই, এক্সাম্পল দেখালাম। তো জি এর ক্ষেত্রে যা কখন আসে, যেটাকে আমরা সফট সাউন্ড বলি? ম্যাজিক, দেখো আই আছে। জায়েন্ট, engine, margin, page, large, general, sage, cage, orange, দেখেছো সবই জি এর সাউন্ডগুলো যা আসছে। এছাড়া ওয়াই দিয়ে কি হয় দেখি? ইজিপ্ট, এনার্জি, জিম, সাইকোলজি, ফিজিওলজি, আরও অনেক হতে পারে। সো এই হচ্ছে রুল, এই অনুযায়ী চলতে হয়। বাট বাকি যেগুলো, এই তিনজন ছাড়া ই, আই এবং ওয়াই যদি না থাকে জি এবং সি এর পরে, তাহলে যে সাউন্ডটা আমরা সাধারণত বলি সেটা হচ্ছে হার্ড সাউন্ড, যেমন সি এর খ আর জি এর গ, নর্মাল যেটা হয়, ওকে।
যেমন আমরা সি এর ক্ষেত্রে যেমন নর্মালি যেটা বলি খাও, খ্যাট, ক্যালেন্ডার, মানে সি ক এর সাউন্ড, আর জি এর হার্ট সাউন্ড যেটা গ সাউন্ড, সেটা আমরা দেখতে পাই নর্মালি, ওই তিনটে যদি না থাকে। বাট এগুলো ছাড়াও ইংলিশ যেহেতু এক্সেপশন থাকবেই, তো এক্সেপশনও কিছু ওয়ার্ড আছে যেখানে জি মানে জি এর সাউন্ড গ না হয়ে, এই রুল থাকা, এই লেটারগুলো জি এর পর থাকা সত্ত্বেও গ না হয়ে যা হচ্ছে, এরকম কিছু এক্সাম্পল দিয়ে দিই। লাইক গিভ হচ্ছে, দেখো এখানে জিভ হওয়ার কথা ছিল বাট গিভ, গেট, গার্ল, টাইগার, বিগিন, ফরগিভ, এটসেট্রা, মানে এরকম আরও অনেক আছে। এগুলো হচ্ছে মূলত এই রুল। তাহলে রুলটা মনে থাকবে নিশ্চয়ই, যে কোনো সি এবং জি এর পরে আই, ই এবং ওয়াই থাকে, তাহলে সিটা সয়ের সাউন্ড হয় এবং জিটা জয়ের সাউন্ড হয়। ওকে, তো আজকে এই পর্যন্ত। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। ওকে, বাই।